আশার স্মরণে ভুলি এ বিশ্ব সংসার। না, মনটা আমার একদম ভালো লাগছে না। বারবার আজ কেন ভক্ত ভৈরব গিরিশ ঘোষের কথাটা আমার মনে পড়ছে। জুড়াইতে চাই, কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা ফিরে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদি, কত হাসি, ভাবি কোথায়, ভুলিতে পারি না, ভুলিতে পারি না আখি। কে? আমাকে তুমি চিনতে পারলে না পল্লু? আমি তোমার আখি। আবার কেন তুমি ফিরে এসেছো? তোমাকে যে আমি আজও ভুলতে পারিনি পল্লু। কিন্তু আমি তো তোমাকে ভুলে গেছি। এই মদ খেয়ে আমি তোমাকে ভুলে থাকার চেষ্টা করি। যে জিনিসকে তুমি ঘৃণা করতে সে মদ তুমি কেন খাও? ভোলার জন্যে, শুধু তোমাকে ভোলার জন্যে। চলো পল্লু, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই। কোথায়? যেখানে জাত বেজাতের প্রশ্ন তুলি কেউ আমাকে ঘৃণা করবে না, যেখানে মিথ্যা কলঙ্ক আর কালব্যাধি রোগের মিথ্যা দুর্নাম দি, যেখানে চান তারা বর্ণালী পাহাড় আর নদী, সেই স্বপ্নের দেশে। না, তোমার মতো পার্বণিতাকে নিয়ে আমি আর খেলাঘর রচনা করবো না। পল্লু, তুমি চলে যাও। তোমার নিঃশ্বাসে বিষ, তোমার ওই কালব্যাধির কোরাল ছায় আমাকে গ্রাস করতে চায়। না না না, আমি বাঁচতে চাই। যাও, চলে যাও আমার সামনে থেকে। পল্লু, আমি তোমাকে ঘৃণা করি। I hate you, I hate you, I hate you. বেশ, আমি চলে যাচ্ছি পল্লু, আর কোনোদিন তোমার সামনে এসে দাঁড়াবো না। আমি আর কোনোদিন তোমাকে ভালোবাসবো না পল্লু। মনে রেখো, ক্ষণিকের অতিথি হয়ে যে আখি তোমার আড়ালে থাকতে চেয়েছিল সে হারিয়ে গেছে, সে হারিয়ে গেছে এই অহংকারে মিথ্যা পৃথিবীতে, মিথ্যা পৃথিবীতে। আখি, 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 আখি। দাদাবাবু, কে, কে? আমি দুঃখীরাম দাদাবাবু। দুঃখিতা? কোথায় কোথায় তোমার আখি? সে এসেছিল দুঃখিতা, সে এসেছিল। না দাদাবাবু, না, এ তোমার মনের ভুল। ভুল? আমার মনের ভুল? আমি ভুল, তুমি ভুলে ভালোবাসা ভুল। হ্যাঁ, দুঃখিতা, তুমি ঠিকই বলেছো দুঃখিতা। যে ভালোবাসা দুঃখে বেদনার হৃদয় ভরিয়ে দেয় সে ভালোবাসা ভুল। যে ভালোবাসা ভাঙতে চাই কিন্তু গড়তে চাই না সে ভালোবাসা ভুল। আমি অর্থ চাইনি, ঐশ্বর্য চাইনি, সম্মান চাইনি, চেয়েছিলাম আখিকে নিয়ে মাটির ঘরে সুখের স্বর্গ রচনা করতে। চেয়েছিলাম পৃথিবীর প্রেমের খাতায় একটা ছোট্ট কবিতা লিখে রেখে যেতে। তাও ওদের সইল না দুঃখিতা, তাও ওদের সইল না। সাহেবে কি করে দাদাবাবু? বৌদিমণি যে গরিবের মেয়ে, ছোট জাতের মেয়ে, তাই তো বাড়ির পোষা কুকুর আদর করে সাবান মাখতে পারে। শুধু বৌদিমণির ভালোবাসা কেউ সইতে পারেনি গো, কেউ সইতে পারে না, কেউ সইতে পারে না। পারছি না, সইতে পারছি না।
শিবব্রতের অপেক্ষা আমি কিছুতেই সইতে পারছি না, তাই রজতকে বিয়ে করেই এই অপমানের প্রতিশোধ আমি নেবই নেব। প্রতিশোধের আগুনে নিজেই পুরো ছাই হয়ে যাবে ববি। একে একে তুমি সব শেষ করে দিয়েই তুমি আবার আমার প্রেমের দরজায় আঘাত দিতে এসেছো। শেষ নয় ববি, আবার আমি নতুন করে শুরু করতে এসেছি। নতুন করে পরিচয় গোপন করে আমি তোমার কাছে অভিনয় করেছি। অভিনয়? হ্যাঁ অভিনয়। আমার কাজ শেষ হয়েছে, তাই তোমার কাছ থেকে বিদায় নিতে এসেছি। নিজের অজান্তে যদি কোনো দুঃখ দিয়ে থাকি তুমি আমাকে ক্ষমা করো। ইউ লায়ার! তুমি তুমি কথা দিয়েছে কথায় রাখতে পারো না রাস্কেল, মিথ্যাবাদী প্রবঞ্চক। তুমি আমাকে ভুল বুঝেছো ভাবি। তুমি আজ দেহের পসরা সাজিয়ে দোকান খুলে বসেছো। তোমার কাছে ভালোবাসার ভাঙনি চা বৃথা। শুভব্রত! তোমার মতো পশারিনী মেয়েদের যে পুরুষ বিয়ে করে ঘর বাঁধার স্বপ্ন দেখবে সে হয়তো বধূ পাবে, কিন্তু ভালোবাসার মধু কোনোদিনই পাবে না, কোনোদিনই না। হ্যাঁ, আমিও তোমাকে চ্যালেঞ্জ করছি, রজতকে বিয়ে করেই এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তবেই আমার নাম ববি। হ্যাঁ, ইয়েস, মাই নেম ইজ ববি। বারে বারে পুরুষ পাল্টানোটাই আমার একমাত্র হবি। ডুবে যাবে, ডুবে যাবে তোমার প্রেমের সমুদ্রে, তোমার সংসার করে ডুবে যাবে। হট জানোয়ার! ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে। তাকিয়ে দেখো ফুলের বধূ, তাকিয়ে দেখো ফুলের বধূ কেমন সাজে সেজেছে। ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে। এদের খেলার মাঠে মানাই ভালো, ঘরের কোণে মানাই না। হিন্দি ছবির নায়িকা হবে, ঘরের কাজ লাগবে না। খেলার মাঠে মানাই ভালো, ঘরের কোণে মানাই না। এরা হিন্দি ছবির নায়িকা হবে, ঘরের কাজ লাগবে না। এবার প্রণাম করা নই গো দাদা, প্রণাম করা নই গো দাদা। ছানুর দিয়া শিখেছে, ওরাই শুধু ভাঙতে জানে। ভাঙার খেলা শিখেছে, ওরাই শুধু ভাঙতে জানে। ভাঙার খেলা শিখেছে, ওরাই শুধু ভাঙতে জানে। চাপকে পিঠে চামড়া তুলে নেবো শয়তান। চাবুকে জানোয়ার শায়েস্তা হবে না ভাবি, ওদের জন্য চাই গুলি ভরা বন্দুক। তুমি এসেছো রজত, তুমি এসেছো। এই মুহূর্তে এসো রজত, এই মুহূর্তে তোমার কথা আমার বারবার মনে পড়ছিল রজত। হঠাৎ সেদিন তোমার সঙ্গে দীঘা বেড়াতে গিয়েছিলাম, তোমাকে দিন আমার একটা একটা করেই আমি সবই কিছু খুলে দেখিয়েছিলাম। সে কথাটা বারবার আমার মনে পড়ছে। আমি কিন্তু সব ভুলে গেছি। দুষ্ট কোথাকার, শুধু এড়িয়ে যাওয়ার চেষ্টা। আচ্ছা ঢেউ এসে যখন আমার শাড়িটা ভাসিয়ে নিয়ে চলে গেল, সেই দৃশ্যটা তুমি দেখেছো রজত? না। তুমি কি গো, তুমি বরফের মতো তোমার ঠান্ডা, তোমার মন এতটুকু উত্তেজনা নেই তোমার মনে। অথচ এক বুক আগুন নিয়ে তোমার ভাবি তোমার সামনে দাঁড়িয়েছে। কি গো, একটু একটু মদ খাবে? না। রজত, তুমি আমাকে বিমুখ করছো রজত। একটা কথা মনে রেখো ভাবি, গৃহলক্ষ্মীর মর্যাদা যে মেয়েদের দেওয়া যায়, তুমি কিন্তু সেই মেয়েদের পর্যায়ে পড়ো না। রজত, তাহলে আমি কোন পথে পড়ি রজত? আর বাড়ি তার পর্যায়ে। রজত!
রজো, একে একে সবাই আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু কেন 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 আমি এমন হলাম? হ্যাঁ, এর জন্য দায়ী কে? আমার বাপি। তার তার ওই লম্পটি রক্ত কি আমার সারা শরীরে বইছে? তাই তো আমি ওই ওই দেবতার মতো নাকি কে কি আমি সরিয়ে দিয়েছি, দেবতার মতো দাদাকে করেছি অপমান। হ্যাঁ, তাই যদি হয় তাহলে আমি কোনোদিন ক্ষমা করব না। আমার এই অধপতনের জন্য দায়ী শুধু বাপি